বন্ধুরা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপের নোটিফিকেশনে সাউন্ড সেট করবেন। এবং বন্ধুরা আপনাদের ফ্রেন্ডরা যখন আপনাদেরকে হোয়াটসঅ্যাপ থেকে কিছু সেন্ড করে তার নোটিফিকেশান আসে কিন্তু নোটিফিকেশানে কোনো সাউন্ড হয় না, সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। তাহলে বন্ধুরা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে খুব সহজে আপনারা হোয়াটসঅ্যাপের নোটিফিকেশানে সাউন্ড সেট করতে পারবেন। তো বন্ধুরা হোয়াটসঅ্যাপের নোটিফিকেশানে সাউন্ড সেট করার জন্য সর্বপ্রথম তোমাদেরকে চলে যেতে হবে হোয়াটসঅ্যাপে যাওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে এরকম ইন্টারফেস চলে এসেছে এবং উপরে ডান দিকে একটা 3 ডট অপশান রয়েছে, সেই 3 ডট অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা সেটিং, তো আপনারা সেটিং অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা নোটিফিকেশান, তো আপনারা নোটিফিকেশান অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে অনেকগুলো অপশান রয়েছে, অপশানগুলো সবটা অফ রয়েছে। এরকম যদি আপনাদেরও অফ থাকে তাহলে সবটা আপনারা অন করে নেবেন। এবং দেখতে পাচ্ছেন এখন আমি সবটা অপশান অন করে নিলাম। অন করার পর আবার উপরে একটা অপশান রয়েছে বন্ধুরা নোটিফিকেশান টোন, তো আপনারা নোটিফিকেশান টোন অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা নোটিফিকেশানের জন্য টোন এখানে অনেকগুলো রয়েছে, যে কোনো একটা আপনারা টোন সেট করে নেবেন নোটিফিকেশানের জন্য। সেট করার পর এখন আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এবং বন্ধুরা আপনারা যদি হোয়াটসঅ্যাপ কলের জন্য রিংটং সেট করতে চান তাহলে নিচের দিকে একটা অপশান রয়েছে রিংটং, তো আপনারা রিংটং অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে অনেকগুলো রিংটং রয়েছে, যে কোনো একটা রিংটং আপনারা হোয়াটসঅ্যাপের কলের জন্য সেট করতে পারবেন। তো বন্ধুরা এরকম করে আপনারা হোয়াটসঅ্যাপের নোটিফিকেশানের জন্য টোন সেট করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপের কলের জন্য রিংটং সেট করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।